আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমরা দেখব যে একটি ৮ বছরের বাচ্চা কিভাবে একটি রুবিক্স কিউব মেলাতে পারে। সাধারণত আমরা পূর্ণবয়স্ক মানুষ যারা তারা সাধারণত এটা মিলিয়ে থাকি, কিন্তু কারণ হলো এখানে বিভিন্ন ধরনের সূত্র ব্যবহার করা হয় যেটা আয়ত্ত করেই আমরা সেটাকে মেলাতে সক্ষম হই। কিন্তু একটি বাচ্চা কিভাবে এটা মেলায়, চলুন দেখে আসা যাক। সম্পূর্ণ এখন এলোমেলো করা আছে, তাই না? যেটা দেখা যাচ্ছে বোধহয়। আচ্ছা, ভেরি গুড। এটা কিন্তু সম্পূর্ণরূপে মিলে গেছে। তুমি তোমার নাম বলো, বয়স এবং কোন ক্লাসে পড়ো সেটা বলো। এই দিকে তাকাই বলো। থ্যাংক ইউ ভেরি মাচ। আমরা যখন দেখলাম রুবিক্স কিউব সলিউশন, তো আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন যে আপনাদের যদি ভালো লেগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক ধন্যবাদ। পাশাপাশি একটি কথা জানিয়ে রাখি, একটা ডিক্লিয়ারেশন, সেটা হলো যে এই যে ছোটো বাচ্চা একটি রুবিক্স কিউব মেলাতে সক্ষম, তো এটা নিশ্চয়ই কোনো পদ্ধতি আছে, নির্দিষ্ট সূত্র আছে। সেই সূত্রটা আমরা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের শেখানোর জন্য খুব দ্রুতই আপনাদের সামনে সেটি নিয়ে হাজির হচ্ছি। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।